हाई व्यूअर्स गुड आफ्टरनून तंद्रा क्लासरूम चैने तुम्हारे सबाई के स्वागत। आज के क्लास करब मैथर ऊपर। एर आगे अनेकगुलो क्लास लाइफ साइंस जियोग्राफी इंग्लिश ग्रामर एर ऊपर करेछि। फर्स्ट टाइम हमें मैथर ऊपर क्लास करछि। तो क्लास करब बीजगणित। जेहेतु क्लास सिक्स थेके बीजगणित शुरू, तो सूत्र भांगा बा सूत्र विश्लेषण शुरू होच्छे सेवेन थेके। तो तेम ही सेवन एक सूत्र के लिए सेटाई विश्लेषण करब, तरह अंक कर तुम्हें देख कत सहजे से सूत्र भेजे अंक करा जाए। चलो देखा जा। आज के जो सूत्र अंक करब से हल ए स्क्वायर माइनस बी स्क्वायर। यह सूत्र अंक करब। तो ए स्क्वायर माइनस बी स्क्वायर सूत्र की ए प्लस बी इंटू ए माइनस बी। ए स्क्वायर माइनस बी स्क्वायर सूत्र सूत्र हलो कि ना ए प्लस बी इंटू ए माइनस बी। एबार ए अंकगुलो करते गेले सूत्रेर उपर तार किछु छोटो छोटो जिनिस आमादेर शिखे रखा दरकार। आगे सेगुलो तोलो, तारपर देखो तोमादेर बोलछि आमरा करब टू ए स्क्वायर माने कत फोर, थ्री ए स्क्वायर समान समान कत नाइन, फोर ए स्क्वायर षोलो, फाइव ए स्क्वायर पचिस, सिक्स ए स्क्वायर छत्तीस, सेवेन ए स्क्वायर ऊनपचास, एट ए स्क्वायर चौषटी, नाइन ए स्क्वायर एकाशी, टेन ए स्क्वायर हंड्रेड, इलेवेन स्क्वायर वन हंड्रेड टू वन, ट्वेल्व स्क्वायर वन हंड्रेड फोर्टी फोर, थ्री स्क्वायर वन सिक्स नाइन, फोर्टीन स्क्वायर वन नाइन सिक्स, फिफ्टीन स्क्वायर टू हंड्रेड ट्वेंटी फाइव। तुम्हरा भलो आगे खाता दे तोलो, देखो एखाने टू ए स्क्वायर माने फोर, माने दुई दुबार गुण कर स्क्वायर अर्थात दुई दुबार गुण कर कत हो फोर, थ्री दुबार गुण कर ले कत है नाइन, फोर दुबार गुण कर ले कत है षोलो। ये आमरा टू थेके फिफ्टीन पर्यन्त तादे वर्ग स्क्वायर कर एसेछि। एबार आमरा जखन एगुलो मुखस्थ करब कि करब ना टू ए स्क्वायर फोर, ताहले फोर माने कत बोलबो टू ए स्क्वायर, नाइन माने थ्री ए स्क्वायर, षोलो फोर ए स्क्वायर, एइभाबे आमरा मुखस्थ करे आसबो। एबार देखो एइ एग्जाम्पल एखान थेकेई तोमादेर एकटा अंक बोलि। धरो एखाने आछे नाइन ए स्क्वायर माइनस षोलो बी स्क्वायर। देखो आज नाइन ए स्क्वायर माइनस षोलो बी स्क्वायर, तार नाइन तार थ्री ए तार की हवे होल स्क्वायर, और षोलो षोलो माने कत ना फोर, ताले फोर बी तार होल स्क्वायर। ताले देखो थ्री ए स्क्वायर माइनस फोर बी स्क्वायर, ताले एखाने आमरा स्क्वायर माइनस बी स्क्वायर सूत्र की बोलेछि ए प्लस बी इंटू ए माइनस बी। তাহলে এখানে 3 স্কয়ার এই 3 এ কথাটাকে আমরা একসাথে কি ধরব না a, আর 4 বিটাকে কি ভাববো b। তাহলে 3 a স্কয়ার মাইনাস 4 b স্কয়ার, তাহলে এখান থেকে কি আসবে না একবার 3 a প্লাস 4 b, একবার কি হবে 3 a মাইনাস 4 b। আমরা যখন বীজগণিত অঙ্ক করি তখন আমরা যে a
এই যে সংখ্যাগুলো লিখি 1 2 3 4 5 6 এইভাবে যে সংখ্যাগুলো লিখি, এই যে 9 লিখেছি 16 লিখেছি, এগুলো হলো ধ্রুব সংখ্যা। আর এর সাথে যেগুলো বসে a b, অনেক সময় x বসে, y বসে, p বসে, q বসে, আমরা এরকম एग्जांपल অনেক করব, সেগুলো হলো চল সংখ্যা। মানে এই ধ্রুব সংখ্যার পাশে যেগুলো বসে সেগুলো হলো a b, এগুলো হলো সব চল সংখ্যা। তো নেক্সট দেখো ফের একটা एग्जांपल, মনে করো আছে 144 p স্কয়ার মাইনাস 225 q স্কয়ার। তাহলে এখানে 144 মানে 144 এটা হলো ধ্রুব সংখ্যা, তার সাথে যেটা বসেছে p স্কয়ার এটা হলো তার চল রাশি। তাহলে 144 মানে কত না 12, 12 p তার হলো স্কয়ার মাইনাস 15 কিউ তার হোল স্কয়ার। তাহলে একবার 12 পি তার হোল স্কয়ার দিলাম, একবার 15 কিউ তার হোল স্কয়ার। তাহলে এবার দেখো এটা হলো এ, এটা হলো বি, মানে এটা হলো এ স্কয়ার, মনে মনে ভাববো এটা হলো বি স্কয়ার। সেখানে এ হোক পি হোক কিউ হোক যাই বসু, আমরা সব সময় এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, একবার 12 পি প্লাস 15 কিউ, একবার 12 পি মাইনাস 15 কিউ। এই নাম সিম্পল অঙ্কগুলো ক্লাস 7 এ আমরা দেখতে পাই, ক্লাস 8 এ একটু একটু তার চেয়ে একটু ডিফারেন্ট অঙ্ক আমরা দেখতে পাই এই সূত্রের উপর। সেটা হলো ধরো x4 মাইনাস y4, যদি আমরা এই অঙ্কটাকে 1 ধরি এটা হলো 2 এটা হলো 3, তাহলে x4 মাইনাস y4, তখন আমরা কি করব না x স্কয়ার তার হোল স্কয়ার মানে x4, y স্কয়ার তার হোল স্কয়ার, তাহলে কি হবে y4। তাহলে এটাকে a ধরলাম, এটাকে হবে b, তাহলে সূত্র কি, একবার a স্কয়ার y স্কয়ার ইনটু x স্কয়ার মাইনাস y স্কয়ার। এবার দেখো আমরা উপরের যে অঙ্কগুলো করেছিলাম তার দুটো রাশিতে ভেঙেছিলাম, একবার এটা হচ্ছে একবার একবার প্লাস একবার মাইনাস, এখানেও তাই, এখানে প্লাসটাকে আর ভাঙা যায় না বলে যা আছে তাই, এক্স স্কয়ার প্লাস ওয়াই স্কয়ার এটাকে আর ভাঙা যায় না, এটা এরামই থাকবে, কিন্তু এক্স স্কয়ার মাইনাস ওয়াই স্কয়ার এটাকে ভাঙা যায়, তাহলে এটা তখন কি হবে এক্স প্লাস ওয়াই এক্স মাইনাস ওয়াই। এটা আমরা দেখি ক্লাস 8 এর অঙ্ক, সেম একই অঙ্ক, একদম একই অঙ্ক সেম, কিন্তু একটু আলাদা দেখি, কারণ এখানে সূত্রটাকে a প্লাস b a মাইনাস b ভেঙে থামিয়ে দিয়েছে, এখানে সেই সূত্রটাকেই ভেঙেছে কিন্তু তিনটে রাউন্ডে, একটা প্লাস যেটা ভাঙা যায় না, আর এটা x স্কয়ার মাইনাস y স্কয়ারটাকে কিভাবে ভাঙবো x প্লাস y x মাইনাস y, সেম একই, এটাকে যদি a4 মাইনাস b4ও দিতে পারতো, এই অঙ্কটাকেই a4 মাইনাস b4 দিতে পারতো, আমাদের তখন হয়তো বুঝতে একটু বেশি সুবিধা হতো, কারণ একবার এ স্কয়ার প্লাস বি স্কোয়ার হতো, এখানে আসতো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে আমরা বুঝতেই পারতাম এই সূত্রটা বলেছে, এখানে আমরা তখন ভেঙে দিতাম এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি। এবার দেখো চার নম্বর, ধরো এরম দিল 16 এক্স ফোর মাইনাস 81 ওয়াই ফোর, ধরো এরম একটা অঙ্ক দিল, তো আমরা কি করব 4 এক্স স্কয়ার তার হলে স্কয়ার, তাহলে 16, 4 মানে হলো 16 বললে আমরা কি বলবো না 4, 4 এক্স স্কয়ার তার হলে স্কয়ার, যেহেতু এখানে এক্স 4 আছে, এখানে তেমন 81 মানে কত না 9, তাহলে আমরা কি করব 9 স্কয়ার তার হলে স্কয়ার, তাহলে একবার কি করব এটা প্লাস এটা হবে মাইনাস, কিন্তু এখানে লক্ষ্য করো এই যে প্লাসটা 4x স্কয়ার প্লাস 9y স্কয়ার এটাকে ভাঙা যায় না, কিন্তু এটা 4x স্কয়ার মাইনাস 9y স্কয়ার এটাকে আবার ভাঙা যায়, কারণ আমরা আগেই দেখেছি 4 মানে কত 2 স্কয়ার, 9 মানে কত 3 স্কয়ার, তার মানে প্লাসটা ভাঙা যায় না কিন্তু মাইনাসের জায়গাটা আবার আমরা ভাঙবো।
তাহলে এটাকে আবার ভাঙা যায়, কি হবে না 2x তার হোল স্কয়ার মাইনাস 3y তার হোল স্কয়ার। তাহলে একবার 2x তার হোল স্কয়ার দিয়ে দিলাম মানে 4x স্কয়ার, একবার 3y তার হোল স্কয়ার দিলাম তার মানে 9y স্কয়ার। তাহলে এটা যা আছে তাই, এটা কি হবে না 2x প্লাস 3y, এটা 2x মাইনাস 3y। তার মানে আমরা এ ধরনের স্কয়ার মাইনাস বি স্কয়ারের অঙ্ক যখনই করব আমাদের মাথায় রাখতে হবে যে 2 স্কয়ার থেকে মিনিমাম 15 মানে 15 পর্যন্ত তার বর্গ কত আমরা মনে রাখবো বা মুখস্ত করব। মানে 2 স্কয়ার মানে 4, 3 স্কয়ার মানে 9, 4 স্কয়ার মানে 16, 5 স্কয়ার মানে 25, 6 স্কয়ার মানে 36, 7 স্কয়ার মানে 49, 8 স্কয়ার 64, 9 স্কয়ার 81, 10 স্কয়ার 100, 11 স্কয়ার 121, 12 স্কয়ার 144, 13 স্কয়ার 169, 14 স্কয়ার 196, 15 স্কয়ার 225। আমাদের এখান থেকে পুরো এটা মনে রাখলে তবে আমাদের যখন অঙ্কের সূত্রগুলো, অঙ্ক সূত্রটা কোনো ব্যাপার না, সূত্র তো এ প্লাস বি এ মাইনাস বি আছে, একবার এ প্লাস বি ইন্টু একবার এ মাইনাস বি, তো আমাদের মনে রাখতে হবে নাইন, নাইনটা কি না 3 স্কয়ার। ঠিক আছে, ভালো করে দেখো, এই দুটো হয়তো সেভেনে থাকে সিম্পল তখন কোনো ব্যাপার না, কিন্তু ক্লাস এইটের অঙ্কগুলো এই ধরনের থাকে। ঠিক আছে, ভালো করে তোমরা একবার দেখে নাও। তো এই ছিল আজকের বীজগণিতের উপর স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র ভেঙে দেয়া এর উপর অঙ্ক। নেক্সট দিন আবার এরকম কোনো একটা সূত্র ভেঙে তোমাদের আবার অঙ্ক বোঝানো হবে।